এখানে তুষারপাত হচ্ছে অনেক, মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না। এর মধ্যে আমরা ঘোরা চালিয়ে যাচ্ছি। এখানে আর কোনো টুরিস্ট নেই, শুধু আমরাই আসছি অনেক রিকোয়েস্ট করে। সবাই তো চলে গেছে অলরেডি ওয়েদার খারাপ দেখে। ঠান্ডায় আমার হাত জমে যাচ্ছে, অনেক ঠান্ডা এখানে, ফ্রিজিং কোল্ড। কিন্তু ভিউ এত সুন্দর আসলে বলে বোঝানো সম্ভব না। আর আমি স্বপ্নেও ভাবি নাই যে এখানে তুষার পাবো। ঠিক আছে, কিছু বলবো? হ্যাঁ, ওকে। আমরা এখন শর্টকাটে ফার্স্ট ফেজ যাচ্ছি। অনেক রিকোয়েস্ট করতেছি, অনেক, যাবেই না তো যাবেই না। ঘোরাও অনেক টায়ার্ড হয়ে গেছে, কিন্তু এই ভিউ আসলে কি বলবো, এটা তো আসলে বলে বোঝানো সম্ভব না। স্নোর মধ্যে দিয়ে যাচ্ছি, ঘোড়া নিয়ে, পুরা ফাঁকা, কোনো টুরিস্ট নেই। এটা একটা শর্টকাট রাস্তা, খুব টাফও, একটু খাড়া একদম, এই জন্য যেতে চাই নাই। পরে ওরে কিছু এক্সট্রা চার্জ দিয়ে মানাইতে হয়েছে। এখানে পাহাড়ি নদী, তুষারপাত, আমরা, গাছপালা, পাইন গাছ, ওইখানে সূর্য, লাইফ ইজ বিউটিফুল। একটা পাখিও আছে। A few moments later. অ্যাডভেঞ্চার একটু বেশি হয়ে গেছে, এখন ঘোড়া টায়ার্ড হয়ে গেছে, যাইতে যাচ্ছে না। আমরা একদম নির্জন একটা জায়গায় চলে আসছি, ঘোড়াই আমাকে টেনে নিয়ে যেতে হচ্ছে। অনেক পুরো বরফ, বরফ অনেক, তুষারপাত হচ্ছে অনেক, একটু বেশি হয়ে গেছে অ্যাডভেঞ্চার। একদম নিঃসঙ্গ একটা জায়গা, আমি এখন ঘোড়া টেনে নিয়ে আসছি। এখানে কিচ্ছু নেই, 1-2 কিলোমিটার সামনে চলে আসছি, কোনো মানুষ নেই। ঘোড়া আবার চলতে যাচ্ছে না, ভয়ঙ্কর। ঘোড়া নিয়ে দাঁড়িয়ে দিচ্ছি, ঘোড়া আর নিচ্ছে না আমাকে। আর ওই সাইডে নদী পার হতে যাচ্ছে, ওই পার হয়ে তারপরে আমরা আবার যাবো। ওরা অনেক মর্জি করছে, রিমোট এরিয়ায় চলে আসছে এখন, অনেক বেশি অ্যাডভেঞ্চার হয়ে গেছে। জানি না সামনে কি আছে। এই জায়গাটা দেখেন, এটা একদম ঢাল জায়গা, এটা পেয়ে উঠতে বলছে আমি পারিনি। এখানে কিচ্ছু নাই আশেপাশে, ওই সামনে হচ্ছে ফার্স্ট ফেজ। অনেক তুষারপাত হচ্ছে, আমরা এখানে আটকাই গেছি, ঘোরাও যাচ্ছে না। কেউ বিশ্বাস করবে কিনা জানি না, আর এখানে কতক্ষণ লাগবে যাইতে সেটাও জানি না। এরকম জায়গায় আমি জীবনে যাইনি, আর কখনো যাবো বলে মনে হয় না। ঘোরাওয়ালা অনেক নিষেধ করছে আমাদের আসতে, আমি শুনি নাই, আমি তো জেদ করে আসছি। এখন তো মনে হচ্ছে ভুল করছি। এরকম জায়গায় আসলে আমি বলছি না যে কেউ আসতে পারবে না, আসতে পারবে, কিন্তু প্রস্তুতি ছাড়া এরকমভাবে আসা ঠিক না। এখন মনে হচ্ছে বিপদেই পড়ছি, পায়ে অনেক বরফ জমে গেছে, ফ্রস্ট বাইট হয় কিনা কে জানে, হাতও ঠান্ডায় জমে গেছে। দেখেন কিছু নেই, শুধু আমরা 3 জন। এর মধ্যে আবার আকাশে মেঘ ডাকতেছে, বজ্রপাত উঠছে, জানি না সামনে কি আছে, দেখা যাক। ভিডিও করা সম্ভব না, ঘোড়া পুরা বরফে ঢুকে গেছিল। এখন আমরা ঘোড়া ফেলে 2 জন হেঁটে যাচ্ছি, ঘোড়াওয়ালাকে দিতেছি। এখানে গলা সমান বরফ, অনেক বেশি বিপদে পড়ছি, আর জীবনেও অ্যাডভেঞ্চারের নাম নিব না। ঘোড়ার কেটে গেছে, পুরা ডুবে গেছিল বরফে। এটা
শেষ ভিডিও, আর ভিডিও করবো না এখানে, অবস্থা আর খারাপ হচ্ছে। তুষারপাত গলার সময় ডুবে যাচ্ছি আমরা। আর না, অনেক হয়েছে, অনেক বেশি রিস্ক নিয়ে ফেলছি। ওকে।